দেখা হলেই আমাদের দুঠোঁটে চুমু চলে আসতো ফুসরত পেলেই। আশেপাশে মানুষজন দেখছে কিনা খেয়াল করে নিয়ে চড়ুই পাখির মতো ফুরুত করে চুমু খেয়ে বসতে তুমি। আসলে ভালোবাসা ভালোবাসা ব্যাপারটাতে আমার চেয়ে তুমিই এগিয়েছিলে কয়েক পা। আমারই বরং দেরি হয়ে গিয়েছিল ভালোবাসাটাকে মন আর মগজের ছাঁকনিতে ছেঁকে নিয়ে বাইরে বের করে আনতে। একটা প্রবাদ আছে জানো তো, ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়। পড়েছ নিশ্চয়ই ছোটবেলায় বাংলা বইয়ে। এই প্রবাদটা খুব মানিয়ে গিয়েছিল আমার সঙ্গে। বলেও ছিলাম তোমাকে, কিন্তু তুমি কি করলে? আমায় অভয় দিলে, সাহস দিলে, বললে ভালোবাসো আমাকে। আমিও তোমার দেয়া লাইপে বানরের মতো উঠে বসলাম তোমার মাথায়। আক্ষরিক অর্থে মাথায় না উঠলেও ঢুকে পড়লাম তোমার মগজে। তবে যেই না ভিতরে ঢুকে একটু বসলাম বিছানাপত্র গুছিয়ে নিয়ে, ঠিক তখন থেকেই একটু একটু করে কেমন যেন একটা ঘটে গেল। তোমার মাথার ভেতরটাতে আমি ছাড়া চিন্তা নেই বলে দেখেছিলাম, জেনেছিলাম। অথচ এখন তুমি বলো যে মাথায় তো আমিই নেই। আমিও চোখ মেলে তাকিয়ে দেখি যে আসলেই তো আমি শালা কোথায় এখন। আচ্ছা, তোমার মনে পড়ে? পরে বোধ হয়, কিন্তু গিলে ফেলো নিশ্চয়ই। ঠিক যেভাবে ভাতের দলার মতো গিলে খেয়েছ আমার দেয়া বিশ্বাসগুলো। অথচ কথা ছিল তুমি আগলে রাখবে। সেই যে বললাম বিছানাপত্র গুছিয়ে নিয়ে বসেছিলাম, এখন দেখছি সেই বিছানাটাই গায়েব। মাথার উপর ছাদটাও নেই। শূন্যের উপর ঝুলে আছি বোকা ভারের মতো। তুমি এগিয়েছিলে ভালোবাসায়, এখন দেখছি ভুলে যাওয়াতেও তুমি অলিম্পিকের দৌড়বিদ। আর আমি সেই কচ্ছপই রয়ে গেলাম, শুধু গন্তব্যটা হারিয়ে ফেলেছি মাঝপথে। যাকে চড়ুই পাখিটা বোধহয় মরে গেছে কবেই। তুমি বরং তোমার ফাঁকা মাথায় নতুন কাউকে বসিয়েছ বোধহয়। হ্যাঁ, আমি আমার ঘর পোড়া দাগগুলো নিয়ে না হয় একাই ফিরি। তবে একটা কথা কি জানো, এই যে আমি চলে যাচ্ছি বা আমায় ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিলে, তাতে তোমার ওই বিশাল মাথার খুব একটা ক্ষতিবৃদ্ধি হবে না। ওখানে তো এখন মেলা বসেছে নিশ্চয়ই, নতুন নতুন সব চড়ুই ভাতি। আমার শুধু দুঃখ ওই একটাই, সিঁদুরে মেঘের ভয়টা কাটতে না কাটতেই তুমি একেবারে বজ্রপাত হয়ে নামলে। আগেরবার পুড়েছিলাম অল্প, এবারে পুড়লাম ছাই হয়ে। থাক, আর রাস্তায় দেখা হলে তাকাতে হবে না। চোখ সরিয়ে নিও যেভাবে মন সরিয়ে নিয়েছ। আর ওই ঠোঁটে চুমু জমিয়ে রেখো আমার জন্য। কারণ ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায় ঠিকই, কিন্তু ছাই হয়ে যাওয়া জিনিসের আর আগুনের ভয় থাকে না। আমি এখন সেই নির্ভীক ছাই, ছাই হয়ে ফের ফিরব। ভালো থেকো আগন্তুক, খুব ভালো থেকো, অপেক্ষায় থেকো।